হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করছি এই কফি মেকারটা, যেটা এই উইন্টার সিজনে খুবই প্রয়োজনীয়, শুধু কফি করার জন্য না, ওয়াটার কিন্তু হিট করার জন্য। যেটা কিন্তু পুরোটাই সিলভারের আর লাইট ওয়েটের, কিন্তু তোমরা চাইলে এটা কোথাও ক্যারি করতে পারো, খারাপ হয়ে যাওয়ার চান্স একদমই নেই। বাকি ইলেকট্রিক কেটেলের মতনই এইটা, যেটা তোমরা চাইলে কফি থেকে শুরু করে যারা হোস্টেলে থাকো তারা কিন্তু এর মধ্যে সুন্দর করে ম্যাগিও বানাতে পারো। আর এটার একটা মেইন জিনিস কি বলতে পারো, এটা না হ্যান্ডেল দেওয়া রয়েছে, যেটা তোমরা খুলতেও পারবে আবার নর্মালভাবে ব্যবহারও করতে পারবে। কফি করার পর ঠিক মতো করে স্টেনও করে নিতে পারবে। যদি তোমরা এই প্রোডাক্টটা পারচেস করতে চাও তাহলে তো তোমরা জানোই যে তোমাদেরকে DeoDap অ্যাপ ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে, সেখান থেকেই পারচেস করে নিতে পারবে। ইন্ডাকশন ওভেনে বা গ্যাস ওভেনে এইসবের দিয়ে তোমরা যদি কফি করতে চাও তাহলে এটার টাইম অনেক লাগে, আর যদি ইলেকট্রিক কেটেলে করতে চাও তাহলে একমাত্র 3 মিনিটসের মধ্যে কফি তোমাদের তৈরি।